কবিতা সমগ্র সুনীল গঙ্গোপাধ্যায়। দেখা হলো ভালোবাসা বেদনায়। শব্দ মোহবন্ধনে কবে প্রথম ধরা পড়েছিলাম আজ মনে নেই। কোনো এক নদীর তীরে দাঁড়িয়ে জলস্রোতের পাশে অকস্মাৎ দেখা, যেন ঠিক আর এক স্রোত, সমস্ত ধ্বনির পাশাপাশি অন্য এক ধ্বনি, জীবনযাপনের পাশাপাশি এক অদেখা জীবনযাপন। এক একদিন মনে হয় প্রত্যেক পথেরই বুকের মধ্যে রয়েছে দিক হারাবার ব্যাকুলতা। চেনা বাড়ির রাস্তা দুঃখে কাতরায় নিরুদ্দেশের জন্য। প্রত্যেক স্বপ্নের ভিতরে আর একটি স্বপ্ন, তার ভিতরে, তার ভিতরে, তার ভিতরে। নৌকোর গলুইতে পা ঝুলিয়ে বসার মতন প্রিয় বাল্যকাল ছেড়ে একদিন এসেছি কৈশোরে। বাবার হাত শক্ত করে চেয়ে ধরে নিজের চোখের চেয়েও অনেক বড় চোখ মেলে পা দিয়েছিলাম এই শহরের বাঁধানো রাস্তায়। ছোট ছোট স্টিমারের মতো ট্রাম, মুখ নাচে না এত মানুষ, আর এত সাইনবোর্ড, এত হরফ, দেয়ালের এত পোশাক, ভোরের কুয়াশার মধ্যেও যেন সব কিছুর জ্যোতি ঠিকরে আসে আমার চোখে। ঘোড়াগাড়ির জানলা দিয়ে দেখা মুহুর্মুহু ব্যাকুল উন্মোচন। কেউ জানে না আমি এসেছি, তবু চতুর্দিকে এত সমারোহ। মায়ের গা ঘেঁষে বসা উষ্ণ আসনটি থেকে যেন আমি ছিটকে পড়ে যাব বাইরে। বাবা হাত বাড়িয়ে দিলেন। বাঁক ঘরবার মুখেই হঠাৎ কে চেঁচে উঠল, গুলাবি রেওড়ি, গুলাবি রেওড়ি। কে বলল, পাথরে নাম লেখাবেন? কে বলল, জয় হোক। তার সঙ্গে মিশে গেল হৃষা ও লৌহ শব্দ। সদ্য কাটা রক্তাক্ত মাংসের মতো টাটকা স্মৃতির সেই বয়স। তারপর একদিন আমি নিজেই ছাড়িয়ে নিয়েছিলাম বাবার হাত। বাবা আমাকে ধরতে এসেছেন, আমি আড়ালে লুকিয়েছি। বাবা আমাকে রাস্তা চেনাতে গেলে আমি ইচ্ছে করে গেছি ভুল রাস্তায়। তার উৎকণ্ঠার সঙ্গে লুকোচুরি খেলেছে আমার ভয় ভাঙা। তার বাৎসল্যকে ঠকিয়েছে আমার সব অজানা অঙ্কুর। তিনি বারবার আমায় কঠিন শাস্তি দিলে আমি তাকে শাস্তি দিয়েছি কঠিনতর। আমি অনেক দূরে সরে গেছি। প্রথম প্রথম এই শহর আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল তার শিহরণ জাগানো গোপন অঙ্গ প্রত্যঙ্গ। ছেলে ভোলানো দৃশ্যের মতন আমি দেখেছিলাম রঙিন ময়দান, গঙ্গার ধারের বিখ্যাত সূর্যাস্তে দারুণ জমকালো সব সারবন্দি জাহাজ, ইডেন বাগানে প্যাগোডার চূড়ান্ত ক্যালেন্ডারে ছবির মতন রোদ, পরেশনাথ মন্দিরের দিঘিতে নিরামিষ মাছেদের খেলা, বাঁশের জানলায় কাঠের হাত, দোকানের কাছে সাজানো কাঞ্চনজঙ্ঘা সিরিজের বই, প্রভাত ফেরির সরল গান, দক্ষিণেশ্বরের মন্দিরে বাঁদরদের সঙ্গে পিকনিক, 2 মাসে একবার মামা বাড়িতে বেড়াতে যাবার উৎসব। ক্রমশ আমি নিজেই খুঁজে বার করি গোপন সব ছোট ছোট নরক, কলা বাগান, গোয়া বাগান, পঞ্চাননতলা, রাজাবাজার, চিতপুরের সুড়ঙ্গ, চিনেপাড়ার গোলকধাম, সোনাগাছি, ওয়াটগঞ্জ, মেটেবুরুজ। একটু বেশি রাতে দেখা অজস্র ফুটপাতের সংসার, হাওড়া ব্রিজের উপর দাঁড়ানো বলিষ্ঠ উলঙ্গ পাগলের প্রাণ খোলা বুক কাঁপানো হাসি, চীনাবাদাম ভাঙা গড়ের মাঠের গল্পের শেষে হঠাৎ কোনো হিজড়ের অনুনয় করা কর্কশ কণ্ঠস্বর আমায় তাড়া করে ফিরে বহুদিন। দশকর্ম ভাণ্ডারের পাশে গাড়ি বারান্দার নিচে 3টি কুকুর ছানার সঙ্গে লাফালাফি করে একটি শিশু। কুকুরগুলোর চেয়ে শিশুটি আগে দৌড়ে যায় ঝড়ের মতন লরির তলায়। সে তো যাবেই, যাবার জন্যই সে এসেছিল। আশ্চর্য কিচ্ছু নয়। কিন্তু পরের বছর
তার মা অবিকল সেই শিশুটিকেই আবার স্তন্য দেয় সেখানে। এইসব দেখে শুনে দৌড়িয়ে জিরিয়ে আমার কণ্ঠস্বর ভাঙে। হাফ প্যান্টের নিচে বেরিয়ে থাকে একজোড়া বিষদৃশ্য ঠ্যাং। গান্ধী হত্যার বিকট টেলিগ্রাম যখন কাঁপিয়ে দেয় পাড়া, আমি তখন বাটখারা নিয়ে পাশের বস্তির ছেলেদের সঙ্গে ছিপি খেলছিলাম। ভেবেছিলাম আসবো, দেখবো, বেড়াবো, ফিরে যাব, আবার আসবো। ভেবেছিলাম দূরত্বের অপরিচয় ঘুচবে না কখনো। ভেবেছিলাম এই বিশাল মহান গম্ভীর সুদূর শহর গা ছমছমে অচেনা হয়েই থাকবে। জেলেরা যেমন সমুদ্রকে, শেরপারা যেমন পাহাড়কে, তেমনভাবে এই শহরকে আমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিতে চাইনি। একসময় দুপুর ছিল দিকহীন চিলের ছায়ার সঙ্গে ছুটে যাওয়া, শৈশব মেশানো আলপথ, পুকুরের ধারে ঝুঁকে থাকা খেজুর গাছ। একসময় ভোর ছিল শিউলির গন্ধ মাখা, চোখে স্থলপদ্মের স্নেহ। একসময় বিকেল ছিল গাব গাছে লাল পিঁপড়ের কামড়, অথবা মন্দিরের দুরাগত টুংটাং, অথবা পাট খেতে কচি অসভ্যতা। একসময় সকাল ছিল নদীর ধারে স্কুল নৌকোর প্রতীক্ষায় বসে থাকা, অথবা জারুল বাগানে হঠাৎ ভয় দেখানো গোসাপের হাঁ। একসময় সন্ধ্যা ছিল বাঁশ ঝাড়ে শাকচুন্নুদের নাকি সুর শুনে আপ্রাণ দৌড়, অথবা বঞ্চিত রাজপুত্রদের কাহিনী। জামরুল গাছের নিচে চিকন বৃষ্টিতে ভেজা। একসময় রাত্রি ছিল প্রগাঢ় অকৃত্রিম নিস্তব্ধতা, মৃত্যুর কাছাকাছি ঘুম, অথবা প্রশান্ত মহাসমুদ্রে আস্তে আস্তে ডুবে যাওয়া এক জাহাজ। গন্ধলেবুর বাগানে শিশির পাতেরও কোনো শব্দ নেই, কোনো শব্দ নেই দিঘির জলে একা একা চাঁদের অবিশ্রান্ত লুটোপুটির। চরাচর জুড়ে এক শান্ত ছবি, গ্রাম বাংলায় মেইলি আমেজ মাখা মুখ, সুখ। তার মধ্যে একদিন সব নৈশব্দ খান খান করে ভেঙে সমস্ত সুখের নিলাম করা সুরে জেগে উঠত নিশির ডাক। সস্তা না মূল, সস্তা না মূল। কৈশোর ভেঙেছে তার একমাত্র গোপন কার্নিশ। কৈশোরই ভেঙে গেছে যত ঢেউ ছিল দূর আকাশ গঙ্গায়, শত টুকরো হয়ে গেছে সোনালি পিরিচ। সে নিজে ভেঙেছে। পাথর কুচির আঠা দুই চোখে লেগেছিল তার, রক্ত ঝরে পড়েছিল হাতে। তবুও সমস্ত সিঁড়ি ভেঙে ভেঙে এসে পা সেঁকে নিয়েছে গাঢ় আগুনের আঁচে। কৈশোর ভেঙেছে সব ফেরার নিয়ম। যেরকম জলস্তম্ভ ভাঙে, কৈশোর ভেঙেছে তার নীল মখমলে ঢাকা অতি প্রিয় পুতুলের দেশ। সে ভেঙেছে অনুপম তাঁত, চতুর্দিকে ছিন্ন ভিন্ন প্রতিষ্ঠান, চুন সুরকি ধুলো, মৃত পাখিদের কলকণ্ঠস্বর উড়ে গেছে হাওয়ার ঝাপটে। যেখানে বরফ ছিল সেখানেই জ্বলেছে মশাল, যেখানে কুহক ছিল সেখানে কান্নার শুকনো দাগ। এখনো স্নেহের পাশে লেগে আছে ক্ষীণ অভিমান। আয়নায় যাকে দেখা তাকেই সে ভেঙেছিল বেশি। কৈশোর ভেঙেছে সব, কৈশোরই ভেঙেছে। যখন সবাই তাকে সমস্যার বলে উঠেছিল মানি সাধ, সেই ক্ষণে সে ভেঙেছে তার নিজ হাতে গড়া ঈশ্বরের মুখ। আমরা যারা এই শহরে হুড়মুড় করে বেড়ে উঠেছি, আমরা যারা ইট চাপা হলুদ ঘাসের মতন একদিন ইট ঠেলে মাথা তুলেছি আকাশের দিকে, আমরা যারা চৌকোকে করেছি গোল আর গোলকে করেছি জলের মতন সমতল, আমরা যারা রোদ্দুর মিশিয়েছি জ্যোৎস্নায় আর নদীর কাছে বসে থেকেছি গাঢ় তমসায়, আমরা যারা চালের বদলে খেয়েছি কাঁকর, চিনির বদলে কাচ আর তেলের বদলে শিয়াল কাঁটা, আমরা যারা রাস্তার মাঝখানে পড়ে থাকা মৃতদেহগুলিকে দেখেছি আস্তে আস্তে উঠে বসতে, আমরা যারা লাঠি, টিয়ার গ্যাস,
ও গলির মাঝখান দিয়ে ছুটে গেছি এঁকে বেঁকে। আমরা যারা হৃদয় ও জঠরে জ্বালিয়েছি আগুন, সেই আমরাই এক একদিন ইতিহাস বিস্মৃত সন্ধ্যায় আচমকা হুল্লোড়ে বলে উঠেছি, আহ, বেঁচে থাকা কি সুন্দর। আমরা ধূসরকে বলেছি রক্তিম হতে, হেমন্তের আকাশে এনেছি বিদ্যুৎ। আমরা ঠনঠনের রাস্তায় হাঁটু সমান জল ভেঙে ভেঙে পৌঁছে গেছি স্বর্গের দরজায়। আমরা নাচের তাণ্ডব তুলে ভাঙিয়ে ডেকে তুলেছি মধ্যরাত্রিকে। আমরা নিঃসঙ্গ কুষ্ঠরোগীকে, পথভ্রান্ত জন্মান্ধকে, হাড় কাটার বাতিল বেশ্যাকে বলেছি, বেঁচে থাকো, বেঁচে থাকো, হে ধর্মঘটি, হে অনশনী, হে চণ্ডাল, হে কবরখানার ফুলচোর, বেঁচে থাকো। হে সন্তানহীনা ধাইমা, তুমিও বেঁচে থাকো। হে ব্যর্থ কবি, তুমিও বাঁচো, বাঁচো। হে আতুর, হে বিরহী, হে আগুনে পোড়া সর্বশান্ত, বাঁচো, বাঁচো জেলখানায় তোমরা সবাই, বাঁচো হাসপাতালে তোমরা, বাঁচো, বাঁচো, বেঁচে থাকো। উড়তে থাক নিশান, জ্বলুক বাতিস্তম্ভ, হাড় পাঁজরায় লেপ্টে থাক শেষ পর্যন্ত। ভূমিকম্প অথবা বজ্রপাতের মতন আমরা তুলেছি বেঁচে থাকার তুমুল হুঙ্কার। ধ্বংসের নেশায় ধ্বংসকে ভালোবেসে আমরা চেয়েছি জন্মজয়ের প্রবল উত্থান। যারা অপমান দিয়ে চকিতে মিশিয়ে গেছে পথের বাঁকে, তারা হয়তো ভুলে গেছে, আমি ভুলিনি। স্মৃতির মধ্যে ঢুকেছিল বীজ, একদিন তা মহিরুহ হয়েছে। সমস্ত গভীরতার চেয়ে গভীর পাতালতম প্রদেশ, তার শিকড় সমস্ত উচ্চতার চেয়ে উঁচুতে অভ্রংলিহ তার শিখর। তার হিরণ্য ডালপালায় বসেছে এক পাখি, যার হিরে কুচি চোখ বহুদিনের অতীত ভেদ করে সে বলেছে, প্রতীক্ষায় আছি। আমার সারা শরীরে ঝাঁকুনি লাগে, কার জন্য প্রতীক্ষা, কিসের জন্য প্রতীক্ষা। আমি বিহ্বল হয়ে আকাশের দিকে তাকাই। আকাশকে মনে হয় বারুদখানা। আমি বৃষ্টির মধ্যে সরু হয়ে হেঁটে যাই, বৃষ্টিকে মনে হয় তেজস্ক্রিয়। আমি জানলার গরাদের বাইরে দাঁড়িয়ে আমার প্রাণ প্রতিমাকে প্রশ্ন করি, জানো কার জন্য প্রতীক্ষা, কিসের জন্য প্রতীক্ষা। এ তো প্রতিশোধ নয়, প্রতিশোধের মধ্যে গড়ে উঠেছে এক মনোরাজ্য, যার কামারশালায় বিচ্ছুরিত শব্দের ফুলকি সর্বক্ষণ ঘিরে রাখে আমার একলা সময়। আসলে আমার একাকিত্ব নেই, আমার নির্জনতা নেই, মুক্তি নেই। এক একদিন এই শহর স্তব্ধ হয়ে যায়, এক একদিন এই চোখে দেখা জগতে থেকে অদৃশ্য হয়ে যায় সমস্ত জনপ্রাণী। সেই মাতৃগর্ভের মতন নিবাদ নিষ্কম্প অস্তিত্বের মধ্যেও জেগে থাকে আদিম শব্দ। সমস্ত জাগরণের পাশে সে এক মহাজাগরণ, সমস্ত ধ্বনির চেয়ে সে এক আলাদা ধ্বনি। তখন সমস্ত অন্ধকারের পাশে এসে দাঁড়ায় অন্য এক অন্ধকার। স্পষ্ট চেনা যায় এক একবার, আবার চেনা যায় না। গভীর অতলের মধ্যে ডুবে যেতে যেতে হঠাৎ আঁকড়ে ধরি ভাসমান তৃণ। এই নিমজ্জন ও ভেসে ওঠা বারবার, যেন শরীরের মধ্যেই শরীরকে খোঁজাখুঁজি। যেমন নারীর ভিতর নারীকে, তার ভিতরে অন্য এক নারী, যেমন স্তন ও কোমরের খাঁজে অন্য এক রূপের চোখ ফাটানো বিভা, তার ভিতরে অন্য এক, তার ভিতরে, তার ভিতরে যেমন স্বপ্নের মধ্যে স্বপ্ন। এমনকি যেখানে সুন্দর অতি প্রথাসিদ্ধ অরণ্যে বা পাহাড় চূড়ায়, যেখানে মেঘ ও রৌদ্রের খেলায় মেতে থাকে মেঘ ও রৌদ্রের প্রভুরা, যেখানে সমস্ত আলোর পাশে উঠতে থাকে আরও একটি আলোর পর্দা, সমস্ত বৃক্ষের মাথা ছাড়িয়ে উঠে আসে আর একটি বৃক্ষ, তার হিরণ্য ডালপালা নিয়ে সেখানে বসে থাকে একটি পাখি, যার হিরে কুচি চোখ অচেনাতম কণ্ঠস্বরে সে বলে ওঠে, মনে আছে, প্রতীক্ষায় আছি। তখন শৃঙ্খলের মতন ঝনঝনিয়ে ওঠে নাদ ব্রহ্ম,
তখনই 6 নম্বরের দিকে ব্যাকুলভাবে চায় 5টি ইন্দ্রিয়। কার প্রতীক্ষা, কিসের জন্য প্রতীক্ষা, উত্তর পাই না। যদিও জানি এই নীলিমার পারাপারে নেই আর অন্য নীলিমা। মৃত্যুর ওপারে জীবন। ছায়ার ভিতর থেকে বের হয়ে আসে ছায়া, সমান দূরত্ব রেখে যমজের মতো ছুটে যায়। অথবা হ্রদের পাশে খুব শান্তভাবে বসে থাকা, যেন দুরকম জলের কিনারে। দেখা হলো ভালোবাসা বেদনায়, দেখা হলো রৌদ্রের মধ্যে ওরে কার্পাস তুলার বীজ। এত মায়া, এত বেশি মায়া, সব কিছু এক জীবনের নর্ম সহচর। দেখা হলো আরক্ত সন্ধ্যায়, দেখা হলো নারী ও নৈরাজ্য। কয়েক ফোঁটা ছন্ন ছড়া কান্না বিন্দু পড়ে রইল ঘাসে। এদিকে ওদিকে জাগে আকস্মিক হাতছানি, যে কোনো নদীর বাঁকে চোখের ইশারা। দেখা হলো পাথরের বুকে ঘুম, নদীর দর্পণে লুপ্ত সভ্যতার সঙ্গে দেখা হলো। জননী চুম্বক ছেড়ে আরো দূরে দেখা হলো নিভৃত শিল্পের বড় মর্মভেদী টান। দেখা হলো, দেখা হলো, দেখা। কবিতা লেখার চেয়ে কবিতা লিখবো এই ভাবনা আরো প্রিয় লাগে। ভোর থেকে টুকটাক কাজ সারি, যে ঘর ফাঁকা করে সময়ের সুগন্ধ দিয়ে তৈরি হতে হবে। দরজায় পাহারা দেবে নিস্তব্ধতা, আকাশকে দিতে হবে নারীর উরুর মসৃণতা। তারপর লেখা। হীরক দুতির মতো টেবিল আচ্ছন্ন করে বসে থাকে কালো রং কবিতার খাতা। আমি শেষ দিই সিগারেট ঠোঁটে, দেশলাই খুঁজে। মনে ফুরফুরে হাওয়া, এবার কবিতা, একটা নতুন কবিতা। তবু আমি কিছুই লিখি না। কলম গড়িয়ে যায়, ঝুপ করে শুয়ে পড়ি। প্রিয় চোখে দেখি সাদা দেওয়ালকে। কবিতার সুখ স্বপ্ন গাঢ় হয়ে আসে। মনে মনে বলি, লিখবো, এত ব্যস্ততা কিসের? কেউ লেখা চাইলে বলি, হ্যাঁ হ্যাঁ ভাই, কাল দেবো। কাল ছোটে পরশু কিংবা তরশু কিংবা পরবর্তী সোমবারের দিকে। কেউ বাঁকা সুরে বলে ওঠে, আজকাল গল্প উপন্যাস এত লিখছেন, কবিতা লেখার জন্য সময়ই পান না। বুঝি না। উত্তর না দিয়ে আমি জনান থেকে মুখ মুচকি হাসি। ফাঁকা ঘরে জানলার ওপারে দূর নীলাকাশ থেকে আসে প্রিয়তম হাওয়া। না লেখা কবিতাগুলি আমার সর্বাঙ্গ জড়িয়ে আদর করে, চলে যায়, ঘুরে ফিরে আসে। না হয়ে ওঠার চেয়ে আধো ফোঁটা ওরা খুনসুটি খুব ভালোবাসে। কথা ছিল না। টিলার মতন উঁচু বাড়ির শিখরতলায় আমার বসতি হবার কথা ছিল না। আমার কথা ছিল না সংবাদপত্র অফিসের ঠান্ডা ঘরে চোখ গরম মানুষের ভিড়ে বসে থাকার। রাস্তায় চলতে চলতে কেউ আমার মুখের সামনে হঠাৎ চট করে একটা আয়না তুলে ধরলে আমি চমকে উঠি, ভয় পাই। এ কে? এমন গাম্ভীর্য, এমন ভুরুর ভাঁজ। কথা ছিল না। হে জীবন, হে নদী তীরে গাছের তলায় শুয়ে থাকা জীবন, হে জীবন, হে মেষ পালকের সঙ্গীর অলস বাঁশির সুরের জীবন, হে দিন যাপন, হে সন্ধ্যার শ্মশান তলায় বন্ধুদের সঙ্গে হুল্লোড়, হে অভিমান, হে চোখাচোখির নীরবতা, হে চিঠি না পাওয়ার দুঃখ, হে শেষ রাত্রির গান, হে সুন্দর, হে প্রথম নীলাকে ছোঁয়ার স্পন্দন, হে অলস দুপুরের নিঃসঙ্গতা। তোমরা আমায় ভুলে গেলে? এ কোন কঠোর কপিস জীবনে দিলে আমায় নির্বাসন? হে ভূমধ্য সাগরের ভাসমান নাবিক, একটু থামো, আমিও তোমার পাশে, একটু জায়গা দাও, তুলে নেব দাঁড়। দুর্বোধ্য। মাত্র 12-13 বছর বয়স ছেলেটার। বলল ওর মা বাবা কেউ নেই, অথচ আমার আছে। আমি তো এই দুঃখ পাইনি। মনে হলো হয়তো কোনোভাবে
আমি ওকে বঞ্চনা করেছি। কোথায় থাকিস জিজ্ঞাসা করলাম ছেলেটিকে। সে বলল, কোথাও না। কথা বলার সময় সে ঝকঝকভাবে হাসে। পাশের একজন লোক বলল, ওর আবার থাকা না থাকা, ও ছাড়া তো 12 হাটের কানাকড়ি। এ তো নতুন কিছু খবর নয়। আকাশের নিচে কিংবা গাছপালার মৃদু প্রশ্রয়ে এখনো রয়ে গেছে লক্ষ লক্ষ মানুষ। আমি থাকি রীতিমতো শৌখিন বাড়িতে। গৃহহীনদের কথা চিন্তা করে আমার গৃহত্যাগ করার কোনো মানে আছে কি? চায়ের দোকানের দাম মিটিয়ে আমরা উঠে পড়লাম। তারপর গাড়ি চলল দুর্দান্ত গতিতে। দুপাশে সজল সুন্দর প্রকৃতি, গ্রাম বাংলার বিখ্যাত সৌন্দর্য, এসব দেখে চোখ না জুড়ানো অন্যায়। তো বারবার মাথার মধ্যে গুঞ্জরিত হয় এক প্রশ্ন ও উত্তর, তুই কোথায় থাকিস? কোথাও না। কিন্তু একথা বলার সময়ও ছেলেটি হেসেছিল কেন? দীর্ঘ কবিতাটির খসড়া। এই পৃথিবীর সঙ্গে একটা আলাদা পৃথিবী মিশে রয়েছে। অরণ্যের সঙ্গে এক সমান্তরাল অরণ্য। দুপুরে নির্জনতার মধ্যে অন্য এক নির্জনতা আমাকে চমকে দেয়। এক এক সময় দারুণ চমকে দেয়। ভালোবাসার মুখমণ্ডল ঘিরে আছে অন্য এক ভালোবাসা। দীর্ঘশ্বাসের পাশে এক দীর্ঘশ্বাস। কোনোদিন একলা বিকেলবেলা গিয়ে দিঘির পাড়ে বসি। তরঙ্গে তরঙ্গে টুকরো টুকরো হয়ে যায় রক্তবর্ণ আকাশ। তখনও ঠিক আরেকটি দিঘির পাশে অসংখ্য তরঙ্গের সম্রাট হয়ে একজন একলা মানুষের বসে থাকা। একজন একলা মানুষ। জলের ইন্দ্রজালে সে দেখে সে একা নয়। সব দুঃখের হিম ঠান্ডা বিছানায় রয়েছে। আরেকটি দ্বিতীয় দুঃখ, সমস্ত মসৃণ রাস্তার শিয়রে লক লক করে। আরেকটি ভুলে যাওয়া নিরুদ্দেশের পথ আমাকে চমকে দেয়। এক এক সময় দারুণ চমকে দেয়। এই জীবন, বাঁচতে হবে বাঁচার মতন। বাঁচতে বাঁচতে এই জীবনটা হোক একটা জীবন হয়ে জীবন্ত হোক। আমি কিছুই ছাড়ব না। এই রোদ ও বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন, শুধু জানয় নিছক অন্ন, আমার চাই লাবণ্য। নইলে গোটা দুনিয়া খাবো। আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে, আমায় কেউ নিলাম করে সুতো কলে কামারশালায়। আমি কিছুই ছাড়ব না আর। এখন আমার অন্য খেলা। পদ্ম পাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে, গোটা জীবন মানুষ সেজে আসা হলো, মানুষ হয়েই ফিরে যাব। বাঁচতে হবে বাঁচার মতন। বাঁচতে বাঁচতেই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক। নিজের কানে কানে। এক এক সময় মনে হয় বেঁচে থেকে আর লাভ নেই। এক এক সময় মনে হয় পৃথিবীটাকে দেখে যাব শেষ পর্যন্ত। এক এক সময় মানুষের উপর রেগে উঠি, অথচ ভালোবাসা তো কারুকে দিতে হবে। জন্তু জানোয়ার গাছপালাদের আমি ওসব দিতে পারি না। এক এক সময় ইচ্ছে হয় সব কিছু ভেঙে চুরে লণ্ড ভণ্ড করে ফেলি। আবার কোনো বিরল মুহূর্তে ইচ্ছে হয় কিছু একটা তৈরি করে গেলে মন্দ হয় না। হঠাৎ কখনো দেখতে পাই সহস্র চোখ মেলে তাকিয়ে আছে সুন্দর। কেউ যেন ডেকে বলছে, এসো এসো, কতক্ষণ ধরে বসে আছি তোমার জন্য। মনে পড়ে বন্ধুদের মুখ, যারা শত্রু হতেও তো পারত। মনে পড়ে হালকা শত্রুদের, যারাও হয়তো কখনো আবার বন্ধু হবে। নদীর কিনারে গিয়ে মনে পড়ে নদীর চেয়েও উত্তাল সুগভীর নারীকে। সন্ধ্যের আকাশ কি অকপট, বাতাসে কোনো মিথ্যে নেই। তখন খুব আস্তে ফিস ফিস করে প্রায় নিজেরই কানে কানে বলি, একটা মানুষ জন্ম পাওয়া গেল, নেহাত অজটিল কাটলো না। দুঃখ,
একসময় দুঃখের কথা দুঃখের সুরে বলতাম, তখন দুঃখকে চিনতাম না, কিংবা দুঃখ ছিল না তখন। আকস্মিক বৃষ্টিতে দুলতো বিষাদের পাতলা পর্দা। 350 মাইল দূরে ছুটে গেছে দীর্ঘশ্বাস। অসংখ্য নীলখাম জঠরে নিয়ে গেছে দুপুরবেলার অভিমান। ছেঁড়াচটি পায়ে দিন রাত ঘুরে ঘুরে সঙ্গে বহন করতাম খালি পকেটের মতন খুন খারাপ হিরণময় ভোরবেলাগুলির গায়ে লেগে থাকতো হৃদয় শোণিত। সুখী ছিলাম, সুখী ছিলাম, ভীষণ সুখী ছিলাম না? এখন কেউ আমাকে এসে দেখুক, আমার পরিচ্ছন্ন মুখ, আমার মসৃণ জীবনযাপন, চায়ের কাপের পাশে সিগারেট সমৃদ্ধ হাত, নিশ্চিত যবনিকা তছনছ করা শৌখিন দাপাদাপি, যে কেউ দেখে ভাববে আমি দুঃখকে চিনিই না। দ্বিখণ্ডিত। লঙ্গরখানায় একবার আমি তুলে নিই পরিবেশনের হাতা। পরের বার আমিও বসে পড়ি ওদের সঙ্গে। আমি ভিখিরি ও অন্নদাতা, আমি বহিরাগত ও মাটির মানুষ। পদ্মপাতায় গরম গরম খিচুড়ি, আমার পেটে জ্বলছে বহুকালের খিদে। মাথার পর হিঙ্গলগঞ্জের বিষণ্ণ মেঘলা আকাশ। আমার ডান হাত ও বাঁ হাত দুটি ব্যস্ত খাওয়া ও মাছি তাড়ানোয়। তৃতীয় হাতা খিচুড়ির জন্য আমার জিভে জল পড়ে। এর আগে আমি নিজেই 2 হাতার বেশি কারুকে দিইনি। আমি ভিখিরিগুলির উদ্দেশ্যে বলি, এই চপ চপ। পরমুহূর্তে স্বেচ্ছাসেবীদের বলি, শালা। তারপর বাতাস, আষ্টে গন্ধ ও দিগন্ত বিস্তৃত জলের কিনারায় দাঁড়িয়ে আমি মনুষ্য জন্ম শেষ করে অদৃশ্য হয়ে যেতে চাই। ইচ্ছে হয়। এমনভাবে হারিয়ে যাওয়া সহজ নাকি? ভিড়ের মধ্যে ভিখারি হয়ে মিশে যাওয়া? এমনভাবে ঘুরতে ঘুরতে স্বর্গ থেকে ধুলোর মর্তে মানুষ সেজে এক জীবন মানুষ নামে বেঁচে থাকা? রূপের মধ্যে মানুষ আছে, তাই এই জেনে কি নারীর কাছে রঙের ধাঁধা খুঁজতে খুঁজতে টনটনায় চক্ষু স্নায়ু? কপালে ধুই ভুরুর সন্ধি, তার ভিতরে ইচ্ছে বন্দি। আমার আয়ু, আমার ফুল ছেঁড়ার নেশা। নদীর জল সাগরে যায়, সাগর জল আকাশে মেশে। আমার খুব ইচ্ছে হয় ভালোবাসার মুঠোয় ফেরা। কথা আছে, বহুক্ষণ মুখোমুখি চুপচাপ, একবার চোখ তুলে সেতু, আবার আলাদা দৃষ্টি। টেবিলে রয়েছে শুয়ে পুরনো পত্রিকা, প্যান্টের নিচে চটি, ওপাশে শাড়ির পাড়ে দুটি পাই ঢাকা, এপাশে বোতাম খোলা বুক, একদিন না কামানো দাড়ি, ওপাশে এলো খোঁপা, ব্লাউজের নিচে কিছু মসৃণ নগ্নতা। বাইরে পায়ের শব্দ, দূরে কাছে কারা যায়, কারা ফিরে আসে। বাতাস আসেনি আজ, রোদ গেছে বিদেশ ভ্রমণে। আপাতত প্রকৃতির অনুকারী ওরা দুই মানুষ মানুষই। দুখানি চেয়ারে স্তব্ধ, একজন জ্বালে সিগারেট, অন্যজন ঠোঁট থেকে হাসিটুকু মুছেও মোছে না। আঙুলে চিকচিকে আংটি, চুলের একটু ঘাম। ফের চোখ তুলে কিছু স্তব্ধতার বিনিময়। সময় ভিখিরি হয়ে ঘোরে, অথচ সময় জানে কথা আছে, ধীর কথা আছে। নেই। খড়ের চালায় লাউ ডগা, ওতে কার প্রিয় স্বাদ লেগে আছে। জলের অনেক নিচে তুলসী মঞ্চ, সেইখানে ছোঁয়া ছিল অনেক প্রণাম। রান্নাঘরটিতে ছিল কিছু ক্ষুধা, কিছু স্নেহ, কিছু দুর্দিনের খুদ কুঁড়ো। উঠোনে কয়েকটি পায়ে দাপাদাপি, দু খুঁটিতে টান করা ছেঁড়া ডোরের শাড়ি। পাশেই গোয়ালঘর, ঠিক ঠাকুমার মতো সহ্যশীলা নীরব গাভীটি। তাকে ছায়া দিত এক প্রাচীন জামরুল বৃক্ষ, যার ফল খেয়ে যেত পোকা। পরের ছবির মতো চুরি করা মাছ মুখে, বিড়ালের পালানো দুপুর, সবই যেন দেখা যায়, অথচ কিছুই নেই। চতুর্দিকে জলের কল্লোল, এখন রাত্রির মতো দিন, আর রাতগুলি আরো বেশি অতিকায় রাত। জননী মাটির কাছে মানুষের বুক ছিল, মাটিকে ভাসিয়ে গেছে মাটির দেবতা। যাত্রাপথ।
একটু আধটু বিপদ ছিল পথের মধ্যে ছড়ানো ছিটানো, তার মধ্যে যাত্রা এবং 2 আঙুলে অনেক দিনের ব্যথা, পকেট ভরা নাম ঠিকানা, এবং তারা সবাই নির্বাসিত। তবুও কোথাও যেতে হবে, বেলা শেষের আগেই যাওয়ার কথা। যেদিন খুব তাড়া আমার, সেদিনে সব হুড়মুড়িয়ে নামে। অকাল মেঘ চমকে দেয় সারা আকাশ, বৃষ্টি আসে হামলে। সামনে হঠাৎ গজে উঠল পাহাড়, নাকি ভুঁইফোড় গাছপালা। চতুর্দিকে কিসের শব্দ? চতুর্দিকে ভয়ের শব্দ, অশরীরীর শ্বাস। এরকম হবার কথা, কোনোদিন তো ঠিক পথ বাছিনি। যে জল আমার বিষম চেনা, ডুব দিইনি কখনো সেই জলে। যেমনভাবে হারিয়ে যাবার কথা ছিল, তেমনভাবে হারানোও তো হলো না। বিশ্বাসের কষ্ট ছিল, ভালোবাসার ভুল ছিল কি? সবকিছু তাই ধরাছোঁয়ার বাইরে। ছিল না কৈশোর। আমার প্রকৃতি প্রেম খুব একটা ছিল না কৈশোরে। বসেছি নদীর ধারে, নদীকে দেখিনি, ছিল ওপারে যাবার ছটফটানে। জীবনে 2-3 বার, মাত্র 2-3 বার হেঁটে গেছি বুক ভরা আকাশের নিচে। আমার ছিল না 2 সীমানা পেরোনো লঘু লোভ। আমার গোপন, আমার দুঃখীরা ছিল দিন দুঃখী, অন্ধকারে। ছিল ওরা ইঁট চাপা ঘাসের মতন কিছু বন্ধ অন্ধকারে। বন মর্মরের শব্দ ছাপিয়ে তুলেছি আমি উল্লাসের ভাঙা গানে, গানেরও ওপরে তুলে এই হেঁড়ে গলা। আজ বহু দূরে এসে কংক্রিট ছাদের নিচে সামনে খোলা কবিতার খাতা, আমি সেই কিশোরকে ফের দেখি, বসে আছে নদীর ঢালুতে। আমি দেখি নদীটির পাশ ফেরা দুপুরের বর্ণদূতি, বাতাস দ্বিখণ্ড করে ডেকে ওঠে চিল। একটু একটু মন খারাপ, কবিতার খাতা মুড়ে উঠে আসি বারান্দায়। চুপ। আকাশ অচেনা লাগে, মায়াময় গাঢ় চোখে মনে হয় দিগন্তও খুব কাছে এগিয়ে এসেছে। এই লেখাটা, এই লেখাটা লিখতে হবে যে লেখাটা লেখা হয়নি। এর মধ্যে চলছে কত রকম লেখালেখি, এর মধ্যে চলছে হাজার হাজার কাটাকুটি, এর মধ্যে ব্যস্ততা, এর মধ্যে হুড়োহুড়ি, এর মধ্যে শুধু কথা রাখা আর কথা ভাঙা। শুধু অন্যের কাছে, শুধু ভদ্রতার কাছে, শুধু দীনতার কাছে। কত জায়গায় ফিরে আসবো বলে আর ফেরা হয়নি। অর্ধসমাপ্ত গানের ওপর এলিয়ে পড়েছিল ঘুম। মেলায় যে উষ্ণতা ভাগাভাগি করে নিয়েছিলাম, শোধ দেওয়া হয়নি সেদিন। এর মধ্যে চলেছে প্রতিদিন জেগে ওঠা ও জাগরণ থেকে ছুটি। এর মধ্যে চলেছে আর চোখে মানুষের মুখ দেখা দেখি। এর মধ্যে চলছে স্রোতের বিপরীত দিক ভেবে স্রোতেই ভেসে যাওয়া। শুধু অপেক্ষা আর অপেক্ষা আর অপেক্ষা। ব্যস্ততম মুহূর্তের মধ্যেও একটা ঝড়ে ওঠা শুকনো পাতা, শুধু অপেক্ষা। সেই লেখাটা লিখতে হবে যেটা লেখাটা লেখা হয়নি। একটা মাত্র জীবন, একটা মাত্র জীবন, তার হাজার রকম দুনিয়াদারি। এক জীবনে চক মেলানো উল্টো সোজা দিলাম পারি। পায়ের তলায় মায়ার সর্ষে, পায়ের তলায় ঝড়ের হাওয়া, ফুল ঝরানো দিনের শেষে ফুলবিলাসী কুহক পাওয়া। একটা মাত্র জীবন, তার হাজার রকম দুনিয়াদারি। স্বপ্নে আমার জীবনটাকে বদলেছিলাম সহস্রবার। স্বপ্ন ভাঙা অন্য জীবন ভাঙল কত বন্ধ দুয়ার। এদিক ওদিক তাকাই, আমার কুল মেলে না, দিক মেলে না। খরচ হলো এক আধুলি, খাতায় লেখা রাজ্য দে না। একটা মাত্র জীবন, তার হাজার রকম দুনিয়াদারি। যা চেয়েছি, একটুখানি মৃত্যু দেবে, কিছুক্ষণের ভীষণ রকম মরণ। স্কুল পালানো ছেলের মতন ছুটতে ছুটতে তোমার কাছে, পিছন পিছন ভয় খাওয়ানো হাওয়া। সমস্তক্ষণ বাঁচতে বাঁচতে, ভিড়ের মধ্যে বাঁচতে বাঁচতে, বাঁচা আমার ধোপা বাড়ির কাপড় আর সকলে বেঁচে পড়তে ধুলোর মর্তে খেলা করুক, শুনুক সোনার উপর ঝনঝনানি। আমার চাই অবগাহন, এক নিমেষ এ হারিয়ে যাওয়া। যেমন কোনো দৃষ্টিহীনের স্বপ্ন, নীরব ঘর, সুখ চাহনি।
বাহুর ঘোরে আলোক লতা, আর কিছু না। আমার বেশি চাই না প্রেম, স্নেহ, মমতা, সার্থকতা এক জীবনের, শুধু মৃত্যু, অমর ভাবে মরণ। কবির মিনতি। কাঠগুদামের পাশে এক টুকরো পোড়ো জমি, দুটি দুঃখী প্রাণ সেইখানে বসেছিল সন্ধ্যাবেলা। একটু পরেই ওরা মিশে যাবে মলিন বাতাসে। যেমন শালিক পাখি খানিকটা শব্দ রেখে যায়, যেমন সোনালি সাপ ঘাসের গোড়ায় ঢালে বিষ, সেরকমই ওরা দুজনে ওখানে কি একটুখানি দুঃখ ফেলে গেল, যেন যায়, তাই যেন যায়। আকাশের ছলনার সীমা নেই, মেঘগুলি মোহের প্রাচীর, বাতাস সহস্রবার উল্টে দেয় লঘু ইতিহাস। এমনকি কাঁটা, ঝোপ, আগাছারও নেই কিছু মায়া। তোমাদের কাছে এই কবির মিনতি, কেড়ে নাও ওদের কিছুটা দুঃখ, ভুলিয়ে ভালিয়ে কেড়ে নাও। ভুলে ফেলে যাওয়া কোনো রুমালের মতো এক টুকরো দুঃখ যেন কাঠ গোদামের পাশে পড়ে থাকে। নদীর ধারে, নদী প্রান্তে বসে আছে এক উন্মাদ। আমি প্রথমে তাকে কবি ভেবেছিলাম, বস্তুত তাকে দার্শনিকও বলা যাবে না, কেননা সে জানে না চশমা বদলাতে। নদীর সঙ্গীত বা সূর্যাস্তের চিত্র প্রদর্শনীতেও তার চোখ কান নেই। সে তার লম্বা আঙুলে চুলেখ জট ছড়াচ্ছিল। নদী প্রান্তের সেই উন্মাদকে নদীর ধারের পাগলাও বলা যায়। সে এমন উলঙ্গ কিংবা ন্যাংটো, কিছুতে তাকে কবি বলা যাবে না, কারণ তার একাকিত্ব বোধ নেই। সে প্রেমিক নয়, কারণ সে জানে না আত্মরতি। সে নিতান্ত একটা পাগলা। সে নদীকে লাথি মারছিল। নদী তাকে ভয় দেখাবার জন্য ফুলে ফেঁপে উঠল। দিগন্ত কাঁপিয়ে হা হা শব্দ, চতুর্দিকে ক্রুদ্ধ তোলপাড়, আকাশ নিচু হয়ে এলো। তবু সেই একলা পাগল নদীকে লাথির পর লাথি বেড়ে যায়। তারপর তার মাথার উপরে ঘোর বজ্র গর্জন হতেই হাত তুলে এসে জমিদারি গলায় বলে ওঠে, আবার। গোল্লাছুট। মানুষ হলো সংখ্যা, আর সংখ্যার তো মন থাকে না। কত মানুষ এলো, এবার কত মানুষ গেল। 3 কিংবা 300 কিংবা 25, 30,000, শূন্য শূন্য। ট্রেন লাইনের দুপাশে জুড়ে পড়ে রইল মানুষ নয়, শূন্য শূন্য শূন্য। জলে কাদায় খাঁ খাঁ রোদে সংখ্যাগুলো উল্টে পাল্টে শুয়েই থাকে। আবার ঝড়ের ঝাপটা লাগে, ধুলোবালির মতোই ভাসে হাওয়ায়। কত মানুষ এলো, এবার কত মানুষ গেল। গাছের ডালে কে ঝুলল, গাছ কেটে কে বানালো তার বসত। নদীর জলে ভাসলো সব, আবার কেউ সাঁতরে গেল ওপার। কে কে গেল, কজন গেল, কারা ভেড়ার পালের মতন বাঁশি শুনে পিছন ফিরল। একটি ভেড়া, 3টি ভেড়া, 300 ভেড়া, একটি মানুষ, 3টি মানুষ, 300 মানুষ, 30 কিংবা 50,000, লক্ষ মানুষ, নাম থাকে না। শূন্য নিয়ে গোল্লাছুট খেলার মতন কজন রইল, কজন ফিরল, নাম থাকে না। ওসব খেলায় নাম থাকে না, নাম থাকে না। সেদিন বিশ্বাসই হয় না যেন এতদিন কেটে গেছে। এই তো সেদিন দেখা হলো। মোড়ের দোকানে এসে 2টি সিগারেট ধার হলো, মনে নেই? বৃষ্টি ভেজা পথ, চতুর্দিকে কত চেনা বাড়ি, যখন যেখানে খুশি যাওয়া যায়। বাদলের ছোট দিকে শার্ট খুলে অনায়াসে বলা যায়, একটা বোতাম একটু লাগিয়ে দিন না। এই তো সেদিন, মাত্র দুপুরে, জিনের পাট হাতে নিয়ে অকস্মাৎ শক্তি উপস্থিত। চোখ টিপে বলে উঠল, অফিসের বেয়ারাকে দিতে বলে 2টো খুব ছোট ছোট গ্লাস। চায়ের দোকানে বসে প্রণবেন্দু বলে যেত, কাটলেট সহযোগী নতুন কবিতা, যেন ঠিক গতকাল। বন্ধুদের পাশ ছেড়ে কোনো কোনো দিন নিঃশব্দে পালাতাম মানিকতলায়, এবং 1 পা তুলে ফুটপাতে প্রতীক্ষায় কেটে যেত দণ্ড পল অনেক প্রহর। গানের স্কুল থেকে কেউ যদি আসে, যদি একবার চোখ তুলে দেখে,
আজও যেন রয়ে গেছি প্রতীক্ষায়, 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 যদি দেখা হয়। হে পিঙ্গল অশ্বারোহী, হে পিঙ্গল অশ্বারোহী, থামো। ওই দেখো থেমেছে সময়। দিগন্তের কিছুটা ওপারে থেমে গেল বারুদের ঝড়। আকাশ একাকী ছিল, চাঁদ তাকে খেলো পাহাড়ি ভাল্লুকে। হে পিঙ্গল অশ্বারোহী, থামো। চেয়ে দেখো, তোমার দক্ষিণে লাফ দিয়ে উঠেছে শূন্যতা, পাহাড়ের মতো সে বিশাল বাঘের থাবার মতো ক্রূর। হে পিঙ্গল অশ্বারোহী, থামো। উত্তর বাহুতে টানো রাস, কপালে জমেছে এত স্বেদ, শরীরে অস্ত্রের গুরুভার। একবার তাকাও বাঁ দিকে, শুয়ে আছে নিষ্পাদক মাঠ, এবং তা এমনই নীরব, মনে হয় শূন্যতাও নেই। হে পিঙ্গল অশ্বারোহী, থামো। সম্মুখে পবিত্র অন্ধকার, সব পথ গেছে নিরুদ্দেশে। নিরুদ্দেশও আজ দেশ ছাড়া। অরণ্য পাহাড় কেটে গড়া যত ছিল মায়া জনপদ, সব যেন ডানা মেলে আছে। হে পিঙ্গল অশ্বারোহী, থামো। যে দেখো, থেমেছে সময়। একজন মানুষের, সদ্য হাসপাতাল থেকে আসছে, সে এবার বেঁচে উঠবে। সমস্ত বিকেল এই বার্তা উড়িয়ে দিল বাতাসে, বিশেষ সংস্করণে। ট্রামে, বাসে, চৌরাস্তায় সকলেই বলাবলি করছে যেন কে বাঁচল, কে পেয়েছে নিঃশ্বাস ইজারা। কেউ তাকে চিনুক বা না চিনুক, অনেকেই নামই শোনেনি। তবু যে মৃত্যুর পাশে অসংখ্য মৃত্যুর ঘোরে এই একবার বেঁচে ওঠা, এর চেয়ে বড় কিছু আর নেই এই মুহূর্তে। যেন এক ম্লান দিনে কুসুম গন্ধের ঝড়, যেন কোনো সিংহাসনে বসে আছে আমাদের প্রিয়তম মুহূর্তটি, যারা খুব মেতে আছে শিল্পে বা বাণিজ্যে কিংবা শিকার বা শিকারের গাঢ় গল্পে। তাদের চোখের সামনে এসে আমি কিছুই শুনি না। আমি প্রত্যেকটি কাঁধ ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলি, বেঁচে উঠবে, সে এবার বেঁচে উঠবে। রয়টার ও রাষ্ট্রপুঞ্জে মনে হয় পাঠিয়ে দিই একজন মানুষের বাঁচার কাহিনী।